আসসালামু আলাইকুম। আমরা শিখব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা চেষ্টা করব যে সবসময় আপনাদের ইলেকট্রিক্যাল ওয়ারিং সম্বন্ধে যে কীভাবে একটু ধারণা দেওয়া যায়, নিজে নিজে বাসা করতে পারেন। কারণ হচ্ছে এখন মহামারীর টাইম, বাড়ির থেকে কেউ আসাটা, কোনো ইলেকট্রিশিয়ান আসাটা খুব রিস্কি ব্যাপার। কারণ কার মধ্যে কী আছে বলা তো জানা। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। যাক, আজকে শিখবো হচ্ছে কীভাবে মেইন লাইন থেকে মিটার এবং সার্কিট ব্রেকারের নাম সবাই শুনছেন, মেইন সুইচ সার্কিট ব্রেকার কানেকশন দেওয়া হয়। তারপর আমরা শিখবো হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে দেখাবো যে মেইন লাইন থেকে কীভাবে সুইচ বোর্ড, লাইট, ফ্যান, রেগুলেটর কানেকশন দেওয়া হয়। তো চলুন দেখি। তো এই যে লাইনটা দেখছেন, এটা হচ্ছে মেইন লাইন, মানে যে বাইরে যে খাম্বা বলি আমরা বাংলায় খাম্বা বলি। এটা হচ্ছে মেইন লাইনটা, যে খাম্বা থেকে দুইটা ফেজ। বাংলাদেশে 220 লাইন 220 ভোল্ট থাকে, সরি। তো এটা হচ্ছে আপনার 220 ভোল্ট, ঠিক আছে। এই দোনোটা মিললে হচ্ছে 220 ভোল্ট। আমরা সবসময় আমাদের বাংলাদেশে যত ইলেকট্রিক লাইন আছে সবগুলো 220 ভোল্টে হয় নর্মালি, সাধারণত ইন্ডাস্ট্রি হচ্ছে পরবর্তী 420 ভোল্ট হয়। তো 220 ভোল্টের লাইন থেকে আমরা আগে একটা মিটার, এই যে হচ্ছে একটা মিটার, আমি ওরকমভাবে আঁকতে পারি না, বাট তো কোনো রকম দেখালাম মিটার। আর এগুলো তো আসলে বাইরে যাওয়া হয় না, তো তাই আসলে কিনা হয় না, তাই কারণে প্র্যাকটিক্যালি দেখাতে পারতেছি না। তো এটা হচ্ছে মিটার। মিটারে দেখবেন 4টা পিন থাকে, 4টা পিন, একটা হচ্ছে আউটপুট, একটা হচ্ছে ইনপুট। তো এটা হচ্ছে ইনপুট। এই যে সেটা হচ্ছে ইন, আর এটা হচ্ছে আউট, ঠিক আছে। তো এই আউট আর ইন, এখানে আপনার মেইন লাইনটা থাকবে প্লাস আর মাইনাসটা হচ্ছে কালো, আর প্লাসটা হচ্ছে লাল। লাল আর কালো বোঝা যায় না, ওখানে কালো আর সাদা একটা থাকে, তো কালোটা হচ্ছে আপনার প্লাস, মানে ফেজ আর নিউট্রাল। তো এখান থেকে মিটার থেকে আমরা লাইন নেব হচ্ছে মিটারের আউট পিন থেকে ফেজ আর নিউট্রাল বের করে আমরা নেব হচ্ছে মেইন সুইচে। মেইন সুইচ হচ্ছে ফিউজ আছে, মেইন সুইচের ভিতরে দুটো ফিউজ আছে। দেন হচ্ছে মেইন সুইচের একটা বক্সের ভিতরে দেখবেন যে ভিতর দিয়ে লাইন নেওয়ার মতো উপরে 2টা পিন থাকে, নিচে 2টা পিন থাকে কাটা ওটা। তো এইভাবে নিতে পারব। এই যে হচ্ছে আপনার আমি এখান দিয়ে দিছি, যেমন হচ্ছে একটু ভিতরে, আমি পোলট্রি কালেকশন, তো ভিতরে দেখবেন যে লাইন আছে। তো আমরা কোনো একদিন প্র্যাকটিক্যাল আলাপ করবো যে মেইন সুইচ কীভাবে ওয়ারিং করতে হয়। একদম সিম্পল, জাস্ট কাটাউটটার ভিতরে একটা ফেজ তার লাগাই দিবেন, আর চিকন, আর হচ্ছে এই লাইনটা। তো এই হচ্ছে মেইন লাইনটা, এই যে মেইন সুইচে দিলাম। মেইন সুইচ থেকে এখানে ফেজটা, এখানে নিউট্রালটা এখানে। তো আউটপুটটা হচ্ছে যে মেইন সুইচের আউটপুট উপর দিক থেকে ফেজ নিউট্রাল, আর হচ্ছে মেইন সুইচের লিভারটা, ওই যে লিভারটা হচ্ছে এটা হচ্ছে যে অন অফ সুইচ, অন অফ এটা। তো এখানে এই যে একটা লাইন দেখেন, এটা হচ্ছে আসলে আমরা আর্থিং বসাই, দেখবেন মাটির নিচে একটা রড বসায়, ওটা আর্থিং। মেন সুইচের বাইরে বক্সের উপরে দেখবেন একটা নাট আছে লাগানোর জন্য, এই আর্থিংটা ঠিক এই জায়গায় লাগে। আর্থিংটা যেখানেই পুতান না কেন মাটিতে, তারপর মাটির থেকে এই যে একটা চিকন একটা তার আসে, তারটা আপনি এই জায়গায় লাগায়, অথবা তার দিয়ে লাগায়, যে এক একজন এইভাবে লাগে। এই হচ্ছে আর্থিংটা, এইভাবে যাক আর্থিংটা এই জায়গায়। আর্থিংটা কিন্তু বাংলাদেশে যেহেতু 220 লাইন, যেহেতু যে আপনার ফেজে নিউট্রালের সাথেই কানেকশন দেওয়া দেয়, বাট বর্তমানে এখন 3 ফেজের লাইন চালু হয়েছে, আর্থিংটা থাকে বোর্ডে। তো যাক, আমরা সাধারণ যেভাবে চলো ওভাবে একটু কথা বলি। তো তারপরে হচ্ছে এই যে এখান থেকে আউটপুটটা নিয়ে সার্কিট ব্রেকার হচ্ছে আপনার কোনো যদি ঘরে যদি কোনো শর্ট সার্কিট হয়, মানে প্লাস আর মাইনাস, মানে ফেজ নিউট্রাল যদি কোনো সময় এক হয়ে যায়, যদি কোনো সময় ধরেন কোনো দুর্ঘটনার কারণে এক হয়ে যায়, তাহলে অটোমেটিক অফ হয়ে যাবে, হচ্ছে সার্কিট ব্রেকারের কাজ। ফেজটা অনেক সময় মেন সুইচে হয় না, মেন সুইচে আপনার ফিউজ পুরো যায়, বাট এটার থেকে সবচেয়ে পুরার আগে এটা নিরাপদ। এটা আপনার
1 সেকেন্ডের মধ্যে পড়ে, 1 সেকেন্ডের মধ্যে পড়ে। যদি আপনার শর্ট হয় তাহলে 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ডের মধ্যে পড়বে। 2 সেকেন্ড যাবে না, 1 সেকেন্ডের মধ্যেই পড়বে। শর্ট হওয়ার সাথে সাথেই পড়ে যাবে, অফ হয়ে যাবে। তো হচ্ছে বেকার। বেকারের নিচে আউটপুট ইনপুট লেখা আছে, দেখবেন যে ইনপুট আউটপুট অনেক সময় থাকে না, একদিক দিয়ে দিলেই হয় আসলে নর্মালি। তো যাই হোক, একবার আউটপুট ইনপুট দেখে নেবে না। তো সাধারণত নিচেই থাকে, নর্মালি যত বেকার আছে নিচেই থাকে। তো নিচে দেখবেন প্লাস মানে সেটা হচ্ছে ডাবল বেকার। হ্যাঁ, সিঙ্গেল একটা বেকার আছে শুধু ফেসটা নেওয়া যায়, আর আপনি লাগানো হচ্ছে ডাবল, এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ার। 30 অ্যাম্পিয়ার ঘরের মেন লাইনটা হবে 30 অ্যাম্পিয়ার। হ্যাঁ, 30 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার। এই ইয়েটাও 30 অ্যাম্পিয়ার মেন সুইচটাও। তো 30 অ্যাম্পিয়ার ব্রেকারটা দিবেন। তো এখানে ফেজটা দিবেন, এই সাইডে নিউট্রালটা দিবেন। আছে দুটো ফিন থাকে, একটা ফেজ একটা নিউট্রাল, একই সুইচ একই সাথে কাজ করবে। হ্যাঁ, একটা ফেজ একটা নিউট্রাল। এ হচ্ছে উপরে আউটপুটটা হচ্ছে ফেজ নিউট্রাল। এই দুটোটা এইভাবে দিলে এখানে আপনার হচ্ছে আউটপুটটা বেরোয়। এই হচ্ছে কমপ্লিটলি একটা আপনার যে মিটার আর মেন সুইচের একটা কানেকশান। হ্যাঁ, তো আমরা পরবর্তী ভিডিওতে আলাপ করবো যে কীভাবে এখান থেকে লাইন নিয়ে আমরা সুইচ বোর্ডে দিতে পারি। ঠিক আছে, ওকে। তো ভালো থাকবেন, আশা করি ভিডিওতে লাইক করবেন, দোয়া করবেন আমার জন্য।